ভাই আজকে কি দেখাবেন? আজকে ভাইয়া গাছ কাটা মেশিন দেখাবো। গাছ কাটা মেশিন কত সিসির ভাই এটা? এটা হলো 58 সিসি। 58 সিসি। ব্র্যান্ডটা কি মূলত? ব্র্যান্ডটা হলো ওয়াশিং ব্র্যান্ড। ওয়াশিং ব্র্যান্ডের। জি। কোয়ালিটি কেমন হবে ভাই? এটার কোয়ালিটি অনেক ভালো, অনেক হেভি। এটা আপনি সারা দিন কাজ করলে কোনো সমস্যা হবে না। জি। হ্যাঁ, আর এটাগুলা 3 বছর ওয়ারেন্টি পাবেন, 1 মাসের গ্যারান্টি পাবেন, আপনার ফার্স্ট গ্যারান্টি পাবেন। ফুয়েল কতটুকু ধরবে? ফুয়েল হলো এখানে 500 ml ফুয়েল ঢুকবে। 500 ml ফুয়েল ঢুকবে। এটার প্রাইস হলো আপনার হলো 9500 টাকা। স্পিডটা কেমন হবে ভাই? স্পিডটা অনেক ভালো হবে। এটা সিসি 58 সিসি। আচ্ছা। সিসি যারা ব্যবহার করেন তারা বুঝেন অবশ্যই। যারা প্রফেশনাল ইউজ করতে যাচ্ছে হ্যাঁ, তাদের জন্য এগুলা। ঠিক আছে।